বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হবে ইউরোফাইটার টাইফুন। 10টি ইউরোফাইটার টাইফুন বাংলাদেশ ক্রয় করতেছে। ইতিমধ্যে এটা নিয়ে ভারতের গণমাধ্যমগুলো চুলচেরা বিশ্লেষণ করতেছে। তাদের বক্তব্য এটাই যে বাংলাদেশ কেন ইউরোফাইটার টাইফুন কিংবা চায়নার J-10C একই সাথে পাকিস্তানের JF-17 থান্ডার ক্রয় করতেছে। সব মিলিয়ে বাংলাদেশ ভারতকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। বাংলাদেশের এই ছুড়ে দেওয়া চ্যালেঞ্জের জবাব ভারত কী দিয়ে দিবে? কারণ ভারত সর্বোচ্চ রাফায়েল যুদ্ধ বিমান ক্রয় করবে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন এটাই যে ইউরোফাইটার টাইফুন এটা তো ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে না। এখানে বাংলাদেশ যদি শব্দটা রেখে দিয়েছে। যদি আপনাদেরকে সহজ করে বলি, ইউরোফাইটার টাইফুন এটা ইউরোপের তৈরি, একই সাথে J-10C এটা চাইনিজ ভার্সন। চায়নার সাথে মায়ানমারের খুব ভালো সম্পর্ক রয়েছে, আমরা এটা খুব ভালো করে জানি। চায়না চাইলে তার মিত্র রাষ্ট্র মায়ানমারকে সেফ দিতে পারবে। হয়তো তারা এটা বলবে মায়ানমারের আকাশে কিংবা মায়ানমারের বিপক্ষে কোনো অবস্থায় J-10C যুদ্ধ বিমান ব্যবহার করা যাবে না। ঠিক তখনই বাংলাদেশ ইউরোফাইটার টাইফুন ব্যবহার করবে। আবার ভারতের বিপক্ষে হয়তো ইউরোফাইটার টাইফুন ব্যবহার করা যাবে না। বাংলাদেশ ঠিক তখনই JF-17 থান্ডার একই সাথে J-10C ভারতের বিপক্ষে ব্যবহার করবে। অর্থাৎ বাংলাদেশ যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে একটা ব্যালেন্স তৈরি করতেছে, যা ইতিহাসে এক বিরল কূটনৈতিক গেম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হয় গেমার। তিনি কঠিন এক গেম উপহার দিচ্ছেন পুরো দুনিয়াকে। বাংলাদেশ আগামীর দিনে নতুন এক দিগন্ত উন্মুক্ত করবে। সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ 1 থেকে 25 নম্বরে উঠে আসবে। বাংলাদেশের এই সামরিক উত্থানকে ইউরোপের অন্যতম শক্তিশালী রাষ্ট্র রাশিয়ার উচ্চপদস্থ সাবেক নেভি কমান্ডার মিখাইল জনসন, তিনি বাংলাদেশের নতুন যে সমীকরণ যুদ্ধ বিমান ক্রয়, অ্যাটাক হেলিকপ্টার ক্রয়, একই সাথে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয়, কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব, এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ইউরোপের সাথেও বন্ধুত্ব রেখেছে ইউরোফাইটার টাইফুন ক্রয় করে। আবার চায়নার সাথেও বন্ধুত্ব রেখেছে J-10C ক্রয় করে। সব মিলিয়ে আগামীর বাংলাদেশ নতুন এক সম্ভাবনা তৈরি করতেছে। তবে সমর বিশেষজ্ঞ যারা, তারা এটা মনে করে তুরস্কের সাথে বাংলাদেশের যে সামরিক নীতি তৈরি হচ্ছে, সামরিক চুক্তি হচ্ছে, তা আগামীর দিনে বাংলাদেশের ডিফেন্স সেক্টরে প্রায় 70 থেকে 75% ডিপেন্ড করবে তুর্কি সমরাস্ত্র। এখানে বিপুল পরিমাণ তুর্কি সমরাস্ত্র আসবে। দেখেন, তুরস্ক হচ্ছে বাংলাদেশের একমাত্র সামরিক বন্ধু, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র। কারণ চায়না একটা সময় ভেটো দিবে, মায়ানমারের বিপক্ষে যাওয়া যাবে না, এটা ভেটো দিবে। আমেরিকা, ইউরোপ ভেটো দিবে, ভারতের বিপক্ষে যাওয়া যাবে না। কিন্তু তুরস্ক এক্ষেত্রে আমাদেরকে লজিস্টিক সাপোর্ট দিবে, মিলিটারি সাপোর্ট দিবে, এমনকি কারিগরি সহায়তা, অর্থনৈতিক সহায়তা, সব ধরনের সাপোর্ট আমরা তুরস্ক থেকে পাবো। এটা আজকে নয়, তুরস্কের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেই বহু পুরনো। ইতিহাসে এটা বলে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে যে সেতু বন্ধন, সেটা কখনোই ফাটবে না। কারণ এমন কোনো ঘটনা বাংলাদেশ ঘটায়নি কিংবা তুরস্ক ঘটায়নি যে তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে। বিগত যত গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করেছে, প্রতিটা গভর্নমেন্ট তুরস্ককে সমর্থন দিয়েছে, এমনকি তুরস্ক থেকে তারাও সমর্থন আদায় করেছে। দেখেন, TB2 বাইকার ড্রোন ক্রয় করার পর তুরস্ক থেকে এই ড্রোন কিনতে চেয়েছে ভারত। বাংলাদেশের নিরাপত্তার কথা চিন্তা করে তুরস্ক ভারতের কাছে TB2 বাইকার ড্রোন, আকিনসি ড্রোন কিংবা টাইগার মিসাইল কোনো কিছুই তারা ভারতের কাছে বিক্রি করেনি, করবে না। এমনকি তুরস্কের একটা নীতি রয়েছে, তারা কখনোই 3টি রাষ্ট্রের কাছে সমরাস্ত্র বিক্রি করবে না। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মায়ানমার, এরপর ভারত, একই সাথে ইসরায়েল। এই 3টি রাষ্ট্রের কাছে তারা কখনোই সমরাস্ত্র বিক্রি করবে না, কারণ এই 3টি রাষ্ট্র মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু। বাংলাদেশকে তুরস্ক সব ধরনের, এমনকি তুরস্ক যে স্টিল ফাইটার যুদ্ধ বিমান তৈরি করেছে, সেটাও বাংলাদেশকে অফার করেছে। ভিডিওটি শেয়ার করুন, সবার মধ্যে ছড়িয়ে দেন।